হ্যালো বন্ধুরা, আমরা আছি হোটেল সিবার্ড 2 হোটেলের একটা রুমে। তোমাদের আমি রুমটা দেখাচ্ছি। দেখো, রুমটা খুবই বড় এবং খুবই সুন্দর। ফার্স্টে দেখাই, রুমটার মধ্যে একটা বেডের পাশে এটা বেডের সাথে একটা স্পঞ্জের লাগানো রয়েছে যাতে তোমরা হেলান দিতে পারো। তার সঙ্গে একটা ইন্টারকম আছে রিসেপশনে ফোন করার জন্য, এবং আছে সোফা, তার সাথে একটা টেবিল। এইখানে আছে একটা আয়না, তার সাথে ড্রয়ার, অ্যান্ড এটা হচ্ছে টিভির সঙ্গে নিচে দুটো তাক করা রয়েছে, এসি রয়েছে। এটা ওপরটা পুরো পাখা আছে, ফ্যান আছে। এটা হচ্ছে কাবার্ডের সাথে রয়েছে ফ্রিজ। অনেক সময় ফ্রিজ দরকার পড়ে, এই গরমের সময় ফ্রিজ রয়েছে, তুমি এখানে অনায়াসে সব কিছু রাখতে পারবে। বাথরুম, এটা বেসিন আছে, বেসিনের সাথে টাওয়াল রাখার আছে। শাওয়ার, গিজার, হ্যান্ড ওয়াশ দুটো। বাথরুমটাও অনেকটাই বড়। অ্যান্ড সব থেকে ভালো যেটা তোমাদের দেখাবো সেটা হচ্ছে ব্যালকনি থেকে পুরো দীঘার পুরোটা দেখা যায়। দেখো, সুন্দর লাগছে দেখতে, সুন্দর দেখতে লাগছে, দেখেছো? সকালবেলা আরও সুন্দর লাগে, কারণ পুরো সমুদ্রটা দেখা যায়। এখানে দুটো চেয়ার দেওয়া রয়েছে, এখানে মিনিমাম দুজন বসতে পারে। ব্যালকনিটা থেকে রুমটা দেখো, অনেকটাই বড় রুমটা। আমার মেয়ে এখন সাজুগুজু করছে, ও খুব আনন্দিত, তাই ও এখন সাজুগুজু করছে। এটা ছিল আমাদের সিবার্ড 2 হোটেল। তোমরা যদি আসতে চাও তো আসতে পারো, খুবই সুন্দর হোটেল। রেঞ্জটা একটু বেশি, বাট খুব সুন্দর হোটেল। ওকে, চলো বাই।